ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি টুম্পা আর আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে দেখো চলে এসেছে একটা আলুর রেসিপি নিয়ে, আলু আর ডিমের রেসিপি নিয়ে চলে এসেছো। আলু তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু এভাবে কি কেউ খেয়েছো তোমরা? যদি খেয়ে থাকো তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমি আজকে আলুটা যেভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তার জন্য দেখো এখানে 3টে বড় বড় আলু নিয়েছি। এটা আমরা রুটি, বেড সব কিছুর সাথেই খেতে পারবো, পরোটার সাথেও খেতে পারবো, ভাতের সাথেও খেতে পারবো, সব কিছুর সাথে। আর বন্ধুরা একটু ক্ষমা করে দিও, আমি যেহেতু ফোনটা এক হাতে ধরে আর ভিডিওটা করছি আর এক হাতে আলুটা কেটে নিচ্ছি, সেই কারণে একটু ক্যামেরাটা নড়ছে, বেশিই নড়ছে। আর এই যে দেখো আলুটা কেটে প্রথমে আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ডিমটাকে কিন্তু আমি সেদ্ধ বসাবো না, আলুটাই কেটে আমি সেদ্ধ বসিয়ে দেবো। আর 3টে আলু নিয়েছি, আমি দেখতেই পেয়েছি মোটামুটি খুব বেশি ছোট না, বড়ই আছে। আর এই 3টে আলু দিয়ে আমি করব, তোমরা চাইলে কম বেশি আলু নিয়ে নিতেই পারো। আর কে অবশ্যই আমার রেসিপিটা আগে দেখো তোমরা, মানে আমি যেভাবে বানাচ্ছি রেসিপিটা ঠিক না, আমি যেভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা যদি কেউ এভাবে বানিয়ে থাকো আমার পুরো ভিডিওটা দেখো, তারপরে যদি তোমরা কেউ বানিয়ে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো যে বোন আমি বানিয়েছি বা টুম্পা আমি এইভাবে বানিয়েছি, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখানে দেখো আলুগুলো আমার সবকটা আমি 4 টুকরো করে নিয়েছি। আর একটা বড় ছিল সেটাকে আমি 5 টুকরো 6 টুকরো করেছি। বাকি আলুগুলো সব আমি 4 টুকরো করেছি। নিয়ে আমি এখন এই যে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন দিয়ে সেদ্ধ করব, তাহলে আলুটার মধ্যে ভালো করে নুনটা ঢুকে যাবে। সেজন্য দেখো আমি দিয়ে দিলাম নুনটা দিয়ে চলো আলুটা এদিকে সিদ্ধ হোক। আর ওদিকে আমি পেঁয়াজ কেটে নিই, আমার পেঁয়াজ লাগবে আর লাগবে না, চলো আলুটা ততক্ষণ। আর আমি দেখো ছুরিটা দিয়েই কেটেছি, তাই ছুরিটা দিয়ে এখন একটু নাড়িয়ে দিলাম। চলো আলুটা সিদ্ধ হতে হতে আমার বাকি যেগুলো লাগবে, বেশি কিছু আমার লাগবেই না, অল্প কিছু লাগবে, সেগুলো এখন আমি কেটে নিই। আর এদিকে আলুটা ততক্ষণ সেদ্ধ হতে থাকুক। চলো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো আলুটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেখো আমি একটু জিরে আর শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা আমি মাত্র 2 টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু সাদা জিরে ফোড়নে। এখন ওই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যে আলুটা সিদ্ধ হতে হতে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি, একটু লঙ্কা কুচি করে নিয়েছি। আর কিছু লাগবে না আমার, শুধু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছি একদম শেষের জন্য। আর এই যে দেখো পেঁয়াজগুলো এখন আমি দিয়ে দিলাম। বেশি পেঁয়াজ লাগবে না আমার, অল্প পেঁয়াজই লাগবে। একটা মাঝারি সাইজে পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তোমাদের আর পেঁয়াজটা দেখানো হয়নি, তো আমি মুখেই সেই জন্য বলে দিলাম, খুব বেশি বড় না, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর সেটাই দেখো প্রথমে আমি ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে লাগবে। চলো পেঁয়াজটা এখন আমি ভালো করে ভেজে নিই। আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমি আলুগুলোকে একটু ভেঙে নেবো। এই যে দেখো যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, সেই আলুগুলো একটু হাত দিয়ে আমি ভেঙে দিচ্ছি। মানে পুরো একদম ভাঙবো না, একদম হালকা করে ভেঙে দিচ্ছি। আর আলুটা একটু গরমও আছে, সেই কারণে আমি আস্তে আস্তে করে এই আলুগুলোকে ভাঙছি। ভেঙে দিলে একটু সুবিধা হবে আমার করতে, সেই কারণে। না ভাঙলেও চলে, তাও আমি একটু ভেঙে দিচ্ছি, কড়ার মধ্যে দিয়ে নাড়িয়ে নিলেও হয়ে যাবে, কিন্তু তাও আমি ভেঙে দিলাম। চলো আমি সব আলুগুলো ভাঙিয়ে নিই, আর মানে হাত দিয়ে একটু। আর এখানে এই যে দেখো ততক্ষণ আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। খুব বেশি মশলা আমার লাগবে না, অল্পই কিছু মশলা দিয়ে দেবো। দেখো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এই যে। তারপরে আমি দিয়ে দেবো দেখো লঙ্কার গুঁড়ো। আমি খুব বেশি লঙ্কার গুঁড়ো দেবো না, অল্পই দেবো। বেশি লঙ্কার গুঁড়োটা আমি এখন দিচ্ছি না, কারণ ছেলের সামনে পরীক্ষা আছে, সেই জন্য আমি বেশি লঙ্কার গুঁড়ো খাওয়াচ্ছি না ছেলেকে। আর এখানে দেখো দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা আমি দেবো এর মধ্যে, পরে দেবো, এখন দেবো না। তাই লঙ্কার গুঁড়োটা আমি এখন কমই দিচ্ছি যে কোনো তরকারির মধ্যে। তোমরা চাইলে বেশি দিয়ে দিতে পারো, তোমরা যদি বেশি ঝাল খাও, কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা একদম অল্পই দিলাম, দেখতেই পেয়েছো। আর দিয়ে দিয়েছি নুন। আর এর মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি চিনির দানা, সেটা তোমাদের দেখাতে পারিনি, একটু স্কিপ করে গেছে। মানে 2-4টা একদম চিনির দানা দিয়েছি, বেশি না, একদমই বেশি না, এর মধ্যে অল্প একটু চিনির দানা দিয়েছি। আর এখন দেখো এই যে মধ্যিখানটা আমি ফাঁকা করে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো আমি একটা যে ডিম নিয়েছিলাম, সেই ডিমটা এখন এর মধ্যে ভেঙে দিয়ে দেবো।
দেখতেই পেয়েছো বন্ধুরা, একটা ডিম আমি ভেঙে নিয়েছি আর সেটাকেই দেখো এই মশলার সাথে ভালো করে একটু ভেজে নিচ্ছি ডিমটাকে। আর এই যে দেখো ডিমটা আমার ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম মশলার সাথে সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গিয়েছে। আর ডিমটা এখন দেখো যে আলুটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই আলুটা এখন এর মধ্যে আমি দিয়ে দেবো। তোমরা চাইলে এর মধ্যে একটু সস দিতে পারো, কিন্তু আমি সসটা আর দিলাম না, স্কিপ করে গেলাম, মানে আমি ভুলে গেছিলাম সসটা দেওয়ার কথা, সেই জন্যই আমি সসটা দিলাম না, না হলে কিন্তু আমি সসটাও দিতাম। তাহলে মানে বেশি না, অল্প করে দিলেও না আলুটা খেতে খুব সুন্দর হয়, কিন্তু ওই যে বললাম আমি ভুলে গিয়েছি, কিছু আর করার নেই। এখন দেখো একটু লঙ্কা কুচি দিয়ে নিচ্ছি, যে লঙ্কা বললাম আমি কুচি করে রেখেছিলাম, বেশি গুঁড়ো লঙ্কা দিলাম না, তাই এখন দেখো। আর এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই কিন্তু আমি বেশি দিইনি, মাত্র 2টো লঙ্কা আমি কুচি কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। আর সেটাকেও একটুখানি ভালো করে নাড়িয়ে ভেজে নিচ্ছি। তারপরে আমি আলুটা, যে সিদ্ধ করে আলুটা রেখেছি সেটা এখন আমি দিয়ে দেবো। এই যে দেখো আলুটা এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই যে ভেঙে নিয়েছিলাম হাত দিয়ে, তোমরা তো দেখেইছো, তখন ভেঙে নিয়েছিলাম, আর সবটা আর দেখাইনি তোমাদের, সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই তো এখন ওই আলুটা আমি দিয়ে দিলাম ওই মশলার মধ্যে। এখন কিন্তু মেন কাজ, এই যে আলুটা না এর সাথে ভালো করে এখন মেশাতে হবে, একদম কড়াই নাড়িয়ে নাড়িয়ে। আর এইটা করতে একটু সময় লাগে, এটা করতে একটু সময় লাগে, কিন্তু এটা একটু সুন্দর করে নাড়িয়ে মানে কষাতে থাকলে খেতে খুবই সুন্দর হয়। আর এই যে দেখো একদম আমি সুন্দর করে নাড়িয়ে কষিয়ে নিচ্ছি, তাই ব্যাস এটা মেন, আর কিছুই না। আর এরকমভাবে কষাতে কষাতে একদম দেখবে আলুটা একদম মিশে গেছে সব মশলার মধ্যে, ব্যাস তাহলেই খেতে খুব সুন্দর হয়ে যাবে। আর দেখো আমি তাই এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু টাইম লাগবে, আমি আগেই বললাম। আলুটা এরকমভাবে কড়ার মধ্যে নিয়ে তোমরা ভেঙে নিতে পারো, আমি তাও আগে থেকে মানে আলুগুলো গোটাই এর মশলার মধ্যে দিয়ে তারপরে ভেঙে নিতে পারো। আর এই যে দেখো আমি অনেকক্ষণ ধরে মিশিয়েছি, কিন্তু তোমাদের আর দেখালাম না, আমি মিশিয়ে নিয়ে আর এই যে দেখো একদম পুরো মশলার সাথে কত সুন্দরভাবে মিশে গেছে। আর কড়ার গায়ে কিন্তু একটুও লেগেনি, দেখো সবটাই একদম উঠে চলে আসছে। আর তার মানে আমার একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একটু জল নেই। আর ওই যে বললাম আমি একটু সস দিতে ভুলে গেছি, এই সসটা যদি একটু দিতাম না তাহলে খেতে খুব সুন্দর হতো। না এমনিতেও খুব সুন্দর হয়েছে, তোমরা তো বলবে হ্যাঁ তুমি তো করেছো, তুমি তো বলবেই সুন্দর হয়েছে, না সেই জন্য না। আর এখন দেখো লাস্টে একদম শেষে দিয়ে দিলাম ধনেপাতা, ব্যাস এটা আরও সুন্দর স্বাদ বাড়িয়ে দেবে। চলো এখন আমি কী দিয়ে এখন খাবো সেটা তোমাদের দেখাবো। আমি খাবো না, এখন আমি আমার ছেলের টিফিনের জন্য দেবো। এখন ছেলেকে টিফিনে এই আলু মানে ভর্তা বলো বা চোখা বলো, এটা দিয়ে ছেলের টিফিন বানিয়ে দেবো। আর আমরা খাবো দুপুরবেলা এটা ভাতের সাথে, ঠিক আছে। আর একটু রেখে দেবো আবার ছেলের জন্য রাতে, কারণ ছেলে রাতে রুটি দিয়ে এরকম আলু চোখা খেতে খুবই ভালোবাসে, সেই কারণে। আর এই যে দেখো দিয়ে দিলাম, একদম গরম, দেখতে পাচ্ছ একদম গরম, এই গরম গরম ছেলের একদম সুন্দর করে টিফিনটা বানিয়ে দিচ্ছি। এই যে চলো, আর দেখতেই পেয়েছো। আর আমার ছেলে একটু পোড়া পোড়া খেতে পছন্দ করে, তাই একটু রেখে দিয়েছিলাম চাটুর মধ্যে, কিন্তু আজকে কি হয়েছে রেখে দিয়ে আর আমি একটু সরে গেছিলাম, তো একটু বেশিই পোড়া পোড়া হয়ে গেছে। তা ও বললো মা আমার কোনো, আমি বলেছিলাম অন্য দিয়ে আবার তোকে করে দিই, তা বললো মা দেরিও হয়ে যাবে, আর তাছাড়া আমার তো পোড়া খেতে ভালোই লাগে, ও একটু কড়া কড়া সব জিনিসটা খেতে ভালোবাসে, রুটি বা বেড বা লুচি সব কড়া কড়া খেতে খুবই ভালোবাসে। আর এই যে দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে। চলো আজকে তাহলে আমার এই আলুর রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো আর লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যে অবশ্যই কিন্তু নোটি বেলটা অল করতে ভুলবে না বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।